এবি কফ আয়ুর্বেদিক কফ সিরাপ। এটি আসলে মূলত অনেক ভালো কাজ করে, বিশেষ করে বয়স্ক মানুষের ক্ষেত্রে এটি অনেক কাশির জন্য অনেক ভালো। সো আপনার ফ্যামিলিতে যদি বয়স্ক কোনো মানুষ অতিরিক্ত কাশি হয়ে থাকে তাহলে আপনি এবি কফটা নিতে পারেন। প্রতিদিন 2 চামচ করে 3 বার। এবি কফ 2 রকমের হয়, একটা হলো বড় 200 মিলি, আরেকটা হলো ছোট 100 মিলি। সো এটা আসলে মূলত শ্বাসকষ্টে জমাট বাঁধা তরল করে বের করে। আর শুকনো কাশি, পুরাতন বা অ্যালার্জি জাতীয় কাশি অথবা যারা ধূমপান করে কাশি বুকে অনেক সময় দেখা গেছে জমাট বাঁধা থাকে, ওইগুলো পরিষ্কার করতে সাহায্য করে। ঠিক আছে, সো এবি কফটা আপনি খেতে পারেন। এটার দাম মূলত 130 টাকা, আর ছোট যে ফাইলটা ওইটার দাম হলো 70 টাকা। সো এটা আপনি আপনার নিজের জন্য হয়তোবা যারা বিশেষ করে 5 থেকে 6 বছরের বাচ্চারা কিন্তু এটা খেতে পারবে। ছোট সিরাপটা, বাচ্চাদের জন্য ছোট সিরাপটা ভালো কাজ করবে। সবার জন্যই এটা আসলে এবি কফ ইউনানির মধ্যে একটি ভালো একটি সিরাপ।